বাই দ্য ওয়ে আমরা এখন যেই এরিয়াটায় আছি এই এরিয়াটাকে মানে বাংলা বাজার বললেও, শারজার বাংলা বাজার বললেও অনেকে হয়তো বাংলাদেশি এখানে আপনি যেদিকেই যাবেন আপনি প্রচুর পরিমাণের বাংলাদেশি পাবেন। Habibi, come to Dubai. Yalla Habibi, welcome to Dubai. শুকর আলহামদুলিল্লাহ দুবাই রোডে চলে আসছি। হ্যাঁ, এখনো বাইক নেই আমার সাথে। বাইক ইনশাআল্লাহ আমি পরশুদিন পাবো যদি সব ঠিকঠাক থাকে। দিস ইজ হাউ দুবাই লুকস লাইক। আই এম শিওর আপনারা অনেকেই অলরেডি জানেন, দেখছেন। ইনফ্যাক্ট দেয়ার ইজ নাথিং নিউ টু শো, বাট স্টিল এখন যাচ্ছি শারজাতে। কেন যাচ্ছি এটা আপনারা গেলেই বুঝবেন। আমার অ্যাকচুয়ালি আমার বাইক শারজা মিনা খালিদপুর ওইখানে বাইকটা আসবে, সো আমার শারজাতেই যেতে হবে। आप बाइक में जाते तो इधर थोड़ा मैप में क्या होता है, थोड़ा कंफ्यूज होता है। हाँ, एक ही टाइम में 4-5 एग्जिट आ जाते हैं। हाँ, उसमें राइट बोलते हैं, लेफ्ट बोलते हैं, एग्जिट मिस हो जाते हैं, वो सबसे प्रॉब्लम है। हाँ, आपको थोड़ा भी रास्ता का मालूम नॉलेज नहीं है हाँ, तो गूगल मैप से भी प्रॉब्लम हो जाते हैं, हाँ, क्योंकि उसमें एक ही बार 4-5 एग्जिट एक ही जगह में आ जाते हैं। उससे गूगल मैप भी कंफ्यूज हो जाता है कि राइट जाना है और लेफ्ट जाना है। तो राइट बोल देते हैं, लेफ्ट बोल देते हैं, लेकिन एग्जिट उसी टाइम में मिस हो जाते हैं। तेल कितना है यहाँ, महंगा है या? अभी 2 महीने 3-4 महीने से थोड़ा महंगा हो गया, नहीं तो सस्ता ही था। जैसे क्या? 1.99, 2.2 ऐसे कुछ था पहले, अभी 3.5 कुछ है। 3.5 मैंने $1 $3 हाँ, $1 $1 इज इक्वल टू 1 लीटर। 1 लीटर। अच्छा लेकिन पहले $1 का 2 लीटर मिला था। अच्छा। The next day. নো প্রবলেম ভাই, আমার ভিডিও স্পয়লার। সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ। অনেক দিন পর আমার সাথে আপনারা ইন্ডিয়ান ফ্রেন্ডস দেখছেন, পাকিস্তানি ফ্রেন্ডস দেখছেন, ফ্রান্সের ফ্রেন্ডস দেখছেন, এরকম আরও অনেক ফ্রেন্ডস দেখছেন। বাংলাদেশি কোনো ফ্রেন্ড এই ট্যুরে এখন পর্যন্ত আমার ভিডিওতে আসে নাই। দিস ইজ আরাফাত ভাই, হাসান আরাফাত ভাই, যে দুইটাই নাম বলেন, উনি এখানকার ব্যবসায়ী। শারজাতে ওনার ব্যবসা, আর ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে মাজদাক চৌধুরীর মাধ্যমে। মাজদাক, থ্যাংক ইউ। তো এখন আমরা বাংলায় কথা বলবো এবং বাংলায় মোটামুটি শারজাটা দেখবো, দুবাই যাই হোক ঘুরবো। এখন উনি অনেক বিজি, আর ওনার বডি শডি দেখে বুঝতেছেন উনি বডি বিল্ডার। যা কিছু না উনি আগেই বলে দিই, ওনার এখানকার বিজনেস হলো উনি মুই থাই বক্সিং ক্লাব আছে ওনার, অ্যান্ড জিম আছে, ঠিক আছে? সো যেই আসবেন নেক্সট টাইম সাবধানে, ওয়েলকাম। অ্যান্ড দিস ইজ হিজ কার, বাইত আল বাহার। বাই দ্য ওয়ে আমরা এখন যেই এরিয়াটায় আছি এই এরিয়াটাকে মানে বাংলা বাজার বললেও, শারজার বাংলা বাজার বললেও অনেকে হয়তো বাংলাদেশি এখানে আপনি যেদিকেই যাবেন আপনি প্রচুর পরিমাণের বাংলাদেশি পাবেন, এবং মোস্টলি যেমন আরাফাত ভাই নিজেও চিটাগাঙ্গা, আপনি অনেক চিটাগাঙ্গের লোকজন পাবেন, ইভেন সিলেটের লোক পাবেন। মোস্টলি এইখানে সিলেটের লোক বেশি, রাইট ভাই? কোথায় এখানে? হ্যাঁ, UAE তো আপনার চিটাগাঙ্গের লোক বেশি। আচ্ছা, সিলেটের লোকরা আসছে ধরুন আপনার লাস্ট 5 to 10 ইয়ার্স। আচ্ছা, আর চিটাগাং লাইক ভেরি ওল্ড, মানে অনেক আগে থেকে। আচ্ছা, ফার্স্ট বাংলাদেশি যারা আসছে, ফার্স্ট ব্যাচ সব চিটাগাং। আচ্ছা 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 আচ্ছা। বাই দ্য ওয়ে এখন আমরা দুবাইতে আছি, ইউএইর দুবাই শহরে। ওরা এটাকে বেশ সুন্দরভাবে করছে, একদম ইউরোপিয়ান একটা স্টাইল, ইউরোপিয়ান একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করছে, বা US স্টাইল। তো ইনফ্যাক্ট আমি এখানে যেটা দেখছি ফরেনার্সরাই বেশি, এখানে লোকাল কম। বাংলাদেশি যেখানে আছে বোঝা যাচ্ছে পরিবেশটা। প্রায় 50 দিন কি খাইছি না খাইছি জানি না, এরপর এগুলো দেখে কি ভালো লাগতেছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। পুরো
পুরো চিটাগাঙে মেজবানি খাবার। থ্যাংক ইউ আরাফাত ভাই। আরাফাত ভাই হাত দিতে গেছে, আরাফাত ভাই আসলে বলতেছি। ভাই ব্রাদার থাকলে মানে সময় যে কিভাবে কেটে যায় এটা আসলে বলার মতো না, বোঝানোর মতো না। মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও কিন্তু খুব খুশি হয়েছে, ও আমাদেরকে দাঁড় করাইতে পারছে, দেখ খুব খুশি হয়েছে। এনিওয়ে, এখানে রুলস হলো আপনি যদি জেব্রা ক্রসিং পান বা যেখানে অ্যাকচুয়ালি মানুষজন হেঁটে পারাপার হবে ওইখানে যারা পথচারী তাদের প্রায়োরিটি ইজ দ্য ফার্স্ট প্রায়োরিটি। আপনি যে মানে বাস হোক, গাড়ি হোক, সাইকেল হোক, মোটরসাইকেল হোক, যখন পথচারী দেখবেন ইউ মাস্ট স্টপ। ইভেন এটা ইটস ভেরি নর্মাল, ভেরি কমন প্র্যাকটিস ইন ইউএই মোস্টলি, সারা ইউএইতে। মানে 7 এমিরেটসের যে কোনো জায়গায় পাবেন। অ্যাকশন আছে ফ্রম পুলিশ ইফ উই ডোন্ট স্টপ, ইফ উই ডোন্ট লেট পিপল পাস অন জেব্রা ক্রসিং। আচ্ছা, তার মানে অবশ্যই স্টপ করতে হবে। ইনফ্যাক্ট and if you kill somebody on the zebra crossing, then it's a big crime, you know. You'll have to pay a lot of blood money and you will be jailed and so many things, you know. আচ্ছা আচ্ছা, মানে নো নেগোসিয়েশনস। No. আচ্ছা, ওকে, ডান। আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, রাউন্ড অ্যাবাউট যতগুলো রাউন্ড অ্যাবাউট আছে, এই মানে রাউন্ড অ্যাবাউট মানেই এখানে কনফিউশন, অ্যান্ড উই হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল বিকজ রাউন্ড অ্যাবাউট মানেই এখানে আপনাকে এদিক ওদিক দুদিকেই তাকাতে হবে। রাউন্ড অ্যাবাউটেই নাকি বেশি ফাইন হয় বা মোস্টলি কেসেস অ্যাক্সিডেন্টস বেশি হয় বা এরকম। হ্যাঁ, রাউন্ড অ্যাবাউট অ্যাক্সিডেন্ট বেশি হয় কারণ রাউন্ড অ্যাবাউটের রুলস অনেকেই ফলো করে না। মানে হোয়াট ইজ দ্য মেইন রুল অফ রাউন্ড অ্যাবাউট? রাউন্ড অ্যাবাউটের রুল হচ্ছে যে আপনার এক এক ট্র্যাক কিন্তু এক এক দিকে যাবে। তো যেটা লেফট ট্র্যাক আছে ওইটা আপনি ইউটার্ন করতে পারবেন, আপনি লেফটে যেতে পারবেন, আপনি স্ট্রেটও যেতে পারবেন, ঠিক আছে? আচ্ছা। যেটা মিডল ট্র্যাক আছে ওইটা অনলি স্ট্রেট যাবে, আপনি লেফট রাইট নিতে পারবেন না। আচ্ছা। আর যেটা রাইট ট্র্যাক আছে ওইটা স্ট্রেটও যাবে, ওইটা রাইটও যাবে, ওইটা লেফট যেতে পারবে না। ভাইস ভার্সা, লেফট ট্র্যাক থেকে আপনি রাইটে যেতে পারবেন না। আচ্ছা, লেটস সে দুইটা লাইন আছে, তখন রাউন্ড অ্যাবাউটে দুইটা আছে। হ্যাঁ, তখন দোনোটা দিয়ে আমি সোজা যেতে পারবো, আর একটা দিয়ে আমি লেফটে যেতে পারবো, আর একটা দিয়ে রাইটে যেতে পারবো। আচ্ছা, মানে ইজি বাট অ্যাকচুয়ালি আমরা তো এরকম রুলসে চলা প্র্যাকটিস করি না। অ্যাক্সিডেন্ট কেন হয়, মেইন রুল যেটা মানুষ ফলো করে না রাউন্ড অ্যাবাউট, সেটা হচ্ছে রাউন্ড অ্যাবাউটের ভিতরে যতক্ষণ পর্যন্ত গাড়ি আছে বা বাইক আছে, ইউ আর নট সাপোজ টু এন্টার। আচ্ছা। তো অনেকে কি করে, গাড়িকে একটু দূরে দেখলে এন্টার হয়ে যায়, তখনই মানে কনফ্লিক্টটা হয়ে যায় আর কি। এইখানে পয়েন্ট হলো মানে অ্যাজ ইউ ক্যান সি এখানে 80, 90, 100 ইজ ভেরি নর্মাল। লাইক আপনারা একটু ইটস নো স্পিড, আপনারা এই রোডটাই দেখেন, মানে লাইক কি এখন আপনাদের স্পিড কত মনে হচ্ছে? আমরা উই আর অলমোস্ট ক্লোজ টু 70, এবং আমার মনে হচ্ছে কি আমি 4-5-10-এ চলতেছি। বিষয়টা লিটারালি এরকমই মনে হচ্ছে, বিকজ আই এম সিটিং ইন এ প্রাইভেট কার। এখানে সবাই বেশ স্পিডে গাড়ি চালায় বা স্পিডে চলাফেরা করে, তো যার জন্য এই জিনিসগুলো খুব মনিটর করা দরকার নিজের সেফটির জন্য। আর এখানকার সরকার ইন এভরি সিঙ্গেল ওয়ে তারা মেক শিওর করছে যে তাদের রোডস আর সেফ। লাইক ইটস নট অ্যাবাউট অনলি যে আপনি বাইক বা গাড়ি বা আপনি রোডে যখন একটা ভেহিকেল আসেন তখন সেফ কিনা, আপনি যদি ফিজিক্যালি ওরা 3টার সময় হাতেন, এখানে কোনো পিক পকেটার বা নো স্ন্যাচিং, মানে কোনো চুরি ডাকাতির কোনো সিন পার্ট নেই অ্যাকচুয়ালি। সো ইন এভরি ওয়ে দুবাই, ইউএই, এভরি সেক্টর যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে, আই এম শিওর তাদের প্ল্যান ছিল এইটাই যে দে হ্যাভ টু মেক দিস প্লেস সেফেস্ট ইন এভরি সিঙ্গেল ওয়ে। সো ভেরি গুড, অ্যান্ড ইনফ্যাক্ট আই এম গেটিং দিস থিংস। আমার মনে হচ্ছে যে আসলে আমরা নো প্রবলেম অ্যাট অল। ইনফ্যাক্ট একটা ভাইব পাচ্ছি, কনফিডেন্স পাচ্ছি, যেখানেই যাচ্ছি পিপল আর লেটিং আস ইনফর্ম যে অ্যাকচুয়ালি ইউ হ্যাভ নো নিড টু বি ওরিড, জাস্ট কল দ্য পুলিশ ইফ ইউ ফেস এনিথিং। ভেরি গুড, অ্যাকচুয়ালি গভর্নমেন্ট শুড ওয়ার্ক লাইক দিস, পুলিশ শুড ওয়ার্ক লাইক দিস, ফর অ্যাকচুয়ালি উই শুড ওয়ার্ক ফর পিপল সিম্পলি। তো কালকে ইনশাল্লাহ আমাদের খুব ভালো কিছু ট্রাভেলিং হবে, খুব ভালো কিছু ট্রাভেলিং হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখেন। দেখা যাক
কালকে আবার দেখা হবে। আজকে ভিডিও এতটুকুর জন্যই, যা দেখছেন টুকটাক, বাকি সব এডিট করতে হবে। সো আল্লাহ হাফেজ, গুড নাইট, সকালে দেখা হবে।